চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে। আমার জীবনে কেন বারে বারে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে। আমার জীবনে কেন বারে বারে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। মেঘলা দিনে একলা মনি কেন জানি না বারে বারে সবুজের কথা মনে পড়ে। শ্রাবণ যেমন বৃষ্টিকে ভালোবাসি, ঠিক আমি তেমনই সবুজকে। কোন শ্রাবণী মেয়ে কাজল এঁকেছে দুটি আখির কোণে, সে কোন শ্রাবণী মেয়ে কাজল এঁকেছে দুটি আখির কোণে। কোন সে দুটি রলি তোমার হাসিতে আজ, কোন সে দুটি রলি তোমার হাসিতে আজ পাপড়ি ফুলে। এই সবুজ সে কোন শ্রাবণী মেয়ে কাজল এঁকেছে দুটি আখির কোণে, দুটি আখির কোণে, দুটি আখির কোণে। আজ সবুজ কে তুমি রমণী চুলে লাইয়া জলে ছিটিয়া খেলা করেছ রাস্তার পরে? আরে বাবা কি বাবা, আজকাল যে তুমি কবিতা লিখছো। কল্পনার মানুষ যদি সামনে থাকে, কবিতা না লিখে কি থাকা যায়? সবুজ সাথী একা দাঁড়িয়ে কার কথা ভাবছো? ভাবছি না, আছি। কি ছবি? ছবি? হ্যাঁ, ভালোবাসা মানুষের ছবি। কোথায়? আরে আমার মনের মাঝে। আরে দেখি দেখি সাথী দেখি কার ছবি আঁকছো সাথী? দেখো সবুজ আমার লজ্জা করছে, সাথী কেউ আমাকে দেখে ফেলবে। সাথী তুমি আমার ছেড়ে দাও। সাথী লজ্জালা নারীর ভূষণ আমার নয়। তাছাড়া তাছাড়া দুদিন পরে শাক বাজিয়ে সানাই বাজিয়ে আমি তোমায় নিয়ে যাব, তুমি তোমার স্ত্রী। সবুজ সাথী তুমি একটা কথা বলো তো, যদি কোনোদিন কোনো অজানা প্লাবনে আমাকে ভাসিয়ে নিয়ে চলে যায়, সাথী আমাকে ছেড়ে তুমি চলে যাবে না তো? পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে প্রিয় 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 বলি রাখবো। আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। তোমার কেমন খেলা, যে অরণ্যকে আমি মনে প্রাণে ভালোবাসতাম, আজ তুমি সেই অরণ্যকে আমার জীবন থেকে কেড়ে নিলে, সবুজকে আমার জীবনে নিয়ে দিলে। সবুজকে সবুজকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চাই, কিন্তু এটা কোনো নতুন ঝড়ের আভাসই নয় তো। ঝড় যে হয়েছে বন্ধু আমার, আপন হয়েছে ঝড় যে হয়েছে বন্ধু আমার, আপন হয়েছে জীবন খাবার হিসাব মেলাতে দিল না তবু ঝড় যে হয়েছে বন্ধু আমার, আপন হয়েছে আপন হয়েছে
আপন হয়েছে সাথে বলো কে তুমি? কেমন খুশি চেয়ার আমি আগে কোনদিন দেখিনি। তুমি মানুষ না ভাই? তোমাদের মতো মানুষ হয়ে গেছে। আমার তো মনে আছে এমন খুশি চেয়ার আমি কোনদিন দেখিনি। তুমি আমার সামনে থেকে চলে যাও, চলে যাও, চলে যাও। স্বপ্ন সাজানো চোখের তারায় শুধু যে তোমায় ঘিরে দেখবো স্বপ্ন নতুন করে তোমাকে সাথী করে। যতই দেখি দু চোখ ভরি, যতই দেখি দু চোখ ভরি, তবু যে স্বাদ মিঠে না। তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে পাগলের মতো তন্ন তন্ন করে কত জায়গায় খুঁজেছি, কিন্তু আমি তোমাকে পাইনি। বলে না, চুপ করে আছো কেন? তোমার এই অবস্থা কি করে হয়েছে? বলে না, কোথায় রেখেছিল? অবস্থা কি করে হয়েছে? বলে না, চুপ করে আছো কেন? আমার কথা উত্তর দাও। তোমার এই অবস্থার জন্য দায়ী কে? বাবা, আমার বাবা। সাথী, জনসাধারণের প্রচন্ড জ্বর আসে, তোমার বাবা ডাক্তার কাছে নিয়ে যাও। তোমার বাবাকে বিশ্বাস করে আমি ডাক্তার কাছে যাই। তোমার বাবা ডাক্তার সাথে পরামর্শ করে আমার শরীরে বিষ ইঞ্জেকশন দিয়ে আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি না, কিন্তু কেন? কারণ তোমার বাবার সাথে মায়ের একটা অবৈধ সম্পর্ক ছিল, যেটা কেউ জানতো না, যেটা জানতাম আমি। মা মহানয় সহজে মা। না, আর তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি তোমাকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো। আবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তোমার এই পশু থেকে আমি মানুষ করে তুলবো। তার হয় না। পৃথিবী এমন কোন বড় ডাক্তার জন্ম নেয়নি যে আমার রূপটাকে পরিবর্তন করতে পারে। সাথে তুমি হাজার চেষ্টা করলে আমার রূপটাকে কোনোদিন পরিবর্তন করতে পারবে না। তোমার সকল আশা বৃথা হয়ে যাবে। তাই তুমি পারবে না আমার রূপটাকে পরিবর্তন করতে পারে। তীর হারা পাখি খুঁজবি ঠিকানা, এক বুক ভালোবাসা হারিয়ে গেছে নিশানা। তাকে যাওয়ার সময় তোমাকে আমি একটা কথা বলে যাই, তুমি যে সবুজকে ভালোবাসো সেই সবুজ আমার সচ্ছল ভাই। তাই সবুজে তোমার জীবন সঙ্গিনী করে তোমার সুন্দর জীবনটাকে তুমি নতুন করে লাগিয়ে দিয়েছে। আমি কোনো ফসল কাটা হয়ে দাঁড়াবো না, আমি অনেক দূরে চলে যাবো, আমি পালিয়ে যাবো। তুমি আমার ছেলে পালিয়ে যেতে পারো না। আমি কতদিন পর তোমাকে আমার কাছে পেয়েছি। এই তুমি দাঁড়িয়ে যাও, আমি তোমার কাছে আসছি। অরণ্য, তুমি দাঁড়িয়ে যাবে, আসছি। সাথী, তুই চাস না মা ও তোকে খুন করে ফেলবে? ও মানুষ না, ও একটা অমানুষ। অমানুষটাকে ওই অরণ্য না তুমি? সাথী, আমি সব শুনেছি বাবা। বাবা, যে অরণ্য তোমাকে বিশ্বাস করত, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারলে বাবা, ছি বাবা, ছি ছি ছি। আমি যা করেছি সব তোর ভালোর জন্যই করেছি। তুমি আমার জীবনে অনেক ভালো করেছো বাবা, আর আমার ভালো তোমায় করতে হবে না। আমার এই সুন্দর জীবনটা তুমি তিলে তিলে করে শেষ করে দিয়েছো। কোনো দিনের জন্য তুমি জানতে চাও না যে তোমার কাছ থেকে আমি কি চাই। তবে আজ তোমাকে আমি একটা কথা যাচ্ছি, ওই অরণ্যের কাছে আমি ফিরে যাবো। তুমি হাজার চেষ্টা করলে আমার আটকাতে পারবে না। আমি যাবো বলেছি, আমি যাবোই। আমি বিক্রম সিং, আমার এক কথা 100 কথা সমান। সাথী, তুমি যাচ্ছ যাও, কিন্তু এই অরণ্যকে তুমি কোনোদিনই ফিরে পাবে না। সবাই
সবার মতো আমিও তো চেয়েছি হতে মানুষ, নিয়তি তবু আমায় কেন করে দিল মানুষ। সবার মতো আমিও তো চেয়েছি হতে মানুষ, নিয়তি তবু আমায় কেন করে দিল অমানুষ। অমানুষ, অমানুষ, অমানুষ। হে ভগবান, এ তোমার কেমন খেলা? আমি তো জীবনে কোনো অন্যায় করি, তাহলে কেন কেন আমার জীবনে এত কষ্ট বলতে পারো ভগবান? প্রতিবেশী কাছে পতঙ্গ পুড়ে মরে, আমি কি আমার নিজের আগুনে জ্বলে মরে যাই? ছিল সব ভাবিনি কবু এভাবে যাবে ছিল সব ভাবিনি কবু এভাবে যাবে হলো আশার সফরে। ও মানুষ, ও মানুষ, ও মানুষ, ও মানুষ, ও মানুষ, ও মানুষ। অরণ্য! কি অরণ্য! এই সবুজ, সবুজ তুমি কি করলে? তুমি অরণ্যকে খুন করে দিলে। ছি সবুজ, ছি। তোমার লজ্জা করছে না? তুমি জানো ওই অরণ্য কি? ওই অরণ্য তোমার বড় দাদা। আমি বিশ্বাস করি না। এই সবুজ সাথে ঠিক কথা বলেছে রে। আমি আমি তো বড় দাদা অরণ্য, আমাকে তো চিনতে পারবি না, কারণ সাথীর বাবা আমাদের মা চক্রান্ত করে আমার শরীরে বিষ ইঞ্জেকশন দিয়ে আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছিল ভাই। আমার সাথীকে আমি তোর হাতে দিয়ে গেলাম রে। আমার সাথীকে তুই দেখিস, আর একটা কথা, তুই কাউকে বিশ্বাস করবি না, তাহলে আমাদের জীবনটা কালো অন্ধকারে ঢেকে যাবে রে ভাই। তাই তুই আমার সাথীকে আমি বিশ্বাস করে তোর হাতে দি। দাদা, অরণ্য! যাওয়ার আগে কিছু বলে গেলে নীরবে শুধু রহিলেছে, কিছু কি বলা ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলে না। এত কি অভিমান বলবো বলো কত, কিসের বেদনাতে প্রেমিকে কাঁদালে ও তো, কিসের অহংকার এখনো আগের মতো। আমার এই প্রশ্নে কোনো জবাব তুমি এখনো আমাকে দিলে না। যাওয়ার আগে কিছু বলে গেলে নীরবে শুধু রহিলেছে, কিছু কি বলা ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলে, যাওয়ার আগে কিছু বলে গেলে, যাওয়ার আগে